আজকে আমি তৈরি করব মাছের তেল দিয়ে পুঁই বিটুলি। পুঁই বিটুলি তৈরি করার জন্য আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে দেব। আলু আর বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে আমি দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে দেবো একটা তেজপাতা ফাটিয়ে। হালকা ভাজা ভাজা হলে আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম 2 কাঁচা লঙ্কা চিড়ে। এবার পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি ভালো করে ধুয়ে রাখা মাছের তেলটাকে দিয়ে দেব। তেলটা ভাজতে ভাজতে আমি ছোট একটা টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে তেলটাকে ভেজে নেব। কড়াইতে তেলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ আর চিনি সব একসাথে আমি কড়াইতে দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, এবার আমি ভাপিয়ে রাখা পুঁই বিটুলিগুলো এর মধ্যে দিয়ে দেব। পুঁই বিটুলি দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব। পুঁই বিটুলি দেওয়ার কিছুক্ষণ পর আমি ভেজে রাখা বেগুন আর আলু কড়াইতে দিয়ে দেব। দিয়ে একসাথে ভালো করে নাড়িয়ে নেব। মিনিট নাড়াচাড়া করার পর আমি সামান্য জল অ্যাড করে 2 মিনিটের জন্য সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলবো। দেখুন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি মাছের তেল দিয়ে পুঁই বিটুলির তরকারি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আপনারাও বাড়িতে ঝটপট রেডি করে ফেলুন আর আমাকে কমেন্টে জানান যে কেমন হয়েছে। যদি আপনাদের আমার আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।